আর এটার মধ্যে ইন্টিগ্রেটেড একটা ছেঁকনি দেওয়া আছে। যদি আপনাদেরকে একটু ভেতরটা দেখাই, দেখেন ভেতরে ব্যবহার করা হয়েছে স্টেইনলেস স্টিল এবং বাইরে ব্যবহার করা হয়েছে ফাইবার প্লাস্টিক। সো এটা ডিরেক্ট হিটটাকে কিন্তু বাইরে বের হতে দিবে না। আর জিনিসটা এতটাই প্রিমিয়াম যে আপনি দেখে বুঝতেই পারবেন না এটা 1.8 লিটারের ক্যাপাসিটির একটা কেটলি। এখানে একটা সিকিউরিটি নব দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি এটাকে অন অফ করতে পারবেন। আবার যখন একটা নির্দিষ্ট টেম্পারেচার এটা যাবে তখন অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাবে। এই সিকিউরিটি ফিচার এটাতে দেওয়া আছে। তো জিনিসটা কিন্তু খুবই প্রিমিয়াম।